আজ ২৮ ডিসেম্বর। আজ কবি, গীতিকার, প্রাবন্ধিক, কলামিস্ট ফকির ইলিয়াসের জন্মদিন। ১৯৬২ সালের আজকের এই দিনে তিনি সিলেটে জন্মগ্রহণ করেন। তার লেখা প্রকাশিত গ্রন্থের সংখ্যা ২৫টি। এ লেখকের লেখায় উঠে এসেছে সমকালীন বাংলাদেশ ও বিশ্বের তাবৎ দ্রোহের বিস্তৃত উপাখ্যান। তিনি লেখেন, তুমি যদি বোমামুক্ত পৃথিবী চাও, তবে প্রথমেই চাইতে হবে সকল পরমাণুর বিনাশ। চাইতে হবে এই মৃত্তিকায় কোনো জীবাণু থাকবে না, থাকবে না উঁচু কোনো পাহাড় অথবা ঢালু কোনো নদী। কারণ উঁচু নিচুর যে বৈষম্য, মূলত সেটাই বোমা প্রকল্পের জন্ম দেয়। কিছু প্রাণ সংহার করে, কিছু বৃক্ষকে পঙ্গু করে দেয় বিশ্বের দেশে দেশে। প্রাবন্ধিক, গল্পকার, গ্রন্থ সমালোচক, সাংবাদিক হিসেবে তার রয়েছে দেশ বিদেশে ব্যাপক পরিচিতি। প্রবাসী মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নে ও বাংলা সাহিত্য, সংস্কৃতি, কৃষ্টি লালন ও চর্চায় তিনি নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। মুক্তিযুদ্ধের মানচিত্র ও স্বাধীনতার উত্তরাধিকার এবং মুক্তিযুদ্ধ নিয়ে উপন্যাস মেঘাহত চন্দ্রের প্রকার গ্রন্থ দুটিতে তিনি দক্ষতার সঙ্গে বর্ণনা করেছেন বাঙালি জাতির মুক্তি সংগ্রামের চাওয়া পাওয়া। কবি ফকির ইলিয়াসের শ্রেষ্ঠ কবিতায় স্থান পেয়েছে বেশ কিছু অসাধারণ ও কালজয়ী কবিতা, যা শুধু সমকাল নয়, সমকালকে অতিক্রম করে বেঁচে থাকবে বহুদিন মানুষের প্রাণে। তার কবিতার দিকে দৃষ্টি ফেরালে আমরা জীবনবোধের এক গভীর ও তাৎপর্যমণ্ডিত অসীম জগতের দেখা মেলে। মরমী ধারার সহস্রাধিক গানের পদকর্তা হিসেবেও তিনি রেখেছেন উজ্জ্বলতার স্বাক্ষর। তার উল্লেখযোগ্য গ্রন্থগুলো হল কবিতার বিভাসূত্র, চৈতন্যের চাষকথা, গুহার দরিয়া থেকে ভাসে, সূর্যমেঘ, ছায়াদীর্ঘ সমুদ্রের গান, গৃহীত গ্রাফ গদ্য, অনির্বাচিত কবিতা, সাহিত্যের শিল্পঋণ, মুক্তিযুদ্ধের মানচিত্র ও স্বাধীনতার উত্তরাধিকার, মেঘাহত চন্দ্রের প্রকার, শহীদ কাদ্রির দরবারের দূতি, প্যারিস সিরিজ ও অন্যান্য কবিতা, নক্ষত্র, বিক্রির রাতে, সম্মোহিত শব্দদাগ, গ্রহান্ধ ঘরের কাহিনী, ধানমন্ডির ধনীপুত্র ইত্যাদি। ফকির ইলিয়াস সপরিবারে স্থায়ীভাবে বাস করেন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে, কিন্তু তিনি বিদেশ বিভূঁইয়ে অবস্থান করলেও তার চৈতন্য জুড়ে সব সময় অবস্থান করে বাংলাদেশ, বাংলা ভাষা ও সংস্কৃতি এবং বাংলাদেশের মানুষ। প্রগতিশীল প্রণোদনা ও মুক্তিযুদ্ধের চেতনায় তিনি দেখতে চান বাংলাদেশকে এক প্রকার সম্ভাবনাময় দেশ হিসেবে। আজ তার জন্মদিনে চিন্তাসূত্র জানাচ্ছে আন্তরিক ভালোবাসা। শুভ জন্মদিন।